মুখি দিয়ে খায়। খাবার খেয়ে এখনো দেয় না বাচ্চা না চায় না কোথাও। খাওয়ান কি এগুলো? ভাত ফিট ফিট খাওয়াইলে তো সমস্যা হয়। বেশি খাওয়া বাসে কম বেশি খাওয়াই না এই বেবি খায় সারাদিন। বয়স তো বেশি দিন হয় না মনে হয়। 1 মাস 10-15 দিন। নাম ধরে ডাক দিলে আসে? এখনো আসে